What's up guys, Assalamualaikum, back to Israfil World, another to new vlogs. So guys, asker video er maddhome jante parben Hero-r prottekta biker bortoman notun mullo somporke. So video ta hatane sundor bhabe dekhte thakun ar ekhon porjonto jara jara amar channel ta subscribe koren nai obosshoi obosshoi amar channel ta subscribe kore pashe thaka bell button ti bajiye deben jate kore amar dewa sokol notun video apni shobshomoy shobar age peye jan. To cholun guys, asker video shuru kora jak. सो व्यूअर्स प्रथम आमरा शुरू करब हिरो 100 सीसी बाइक दिए। तो अपनारा सकले हिरो एसएफ डिलक्स 100 सीसी बाइकटी संगे अति परिचित एवं ये बाइकटाके बला चले बांग्लादेशेर 100 सीसी सबथेके जनप्रिय एक बाइक। तो बाइकटा मूलत स्टैंडार्ड टाइपर एक बाइक और ये बाइक थेके आपनारा माइलेज पे जाबेन एवारेज पार लिटारे 65 थेके 70 किलोमीटर एवं टप स्पीड उठाइते पारबेन पार घंटा 90 किलोमीटर प्लस। तो व्यूअर्स ये बाइकटी किन्तु किछु परिवर्तन होयेछे। सर्वप्रथम जो परिवर्तन से बाइकटर फ्रंट और रियर दुटी टायर किन्तु आपनारा बर्तमाने ट्यूबलेस पे आछेन। सेई संगे संगे ये बाइकटी आपनारा पे आछेन i3s टेक्नोलॉजी जार कारणे किन्तु आपनार पेट्रोलटा साश्रयी होबे तो जेटा माइलेजेर क्षेत्रे भालो एकटा सपोर्ट दिबे। तो ये परिवर्तनगुलो किन्तु ये बाइकटीते होयेछे। आगे किन्तु i3s ओ छिलो ना ट्यूबलेस टायारो छिलो ना, आगे किन्तु ट्यूब टायार छिलो। तो बर्तमाने किन्तु ये नतून फिचारगुलो ये हिरो एसएफ डिलक्स एक्सेसरी बाइक टीते इनक्लूड करा हुए थे, जेटा किन्तु आपनाके भालो एकटा सपोर्ट दिबे। हिरो एसएफ डिलक्स VS4 ए मॉडलटीर बर्तमान मूल्य हलो 1,08,500 टाका। एरपर चले जाब हिरोर 100 सीसीर आरो एकटी जनप्रिय बाइक हिरो स्प्लेंडर प्लस बाइक टीते। आर आपनारा सकलेई एई बाइकटीर संगे अति परिचित एबं एई बाइकटाके बला चले बांग्लादेशेर 100 सीसीर सबथेके स्वयंसम्पूर्ण एकटा बाइक, कारण ये बैकटी अपनारा पे जा ट्यूबलेस टायर फुल डिजिटल मीटर से संगे संगे ब्रेकिंग पे जा सीबीएस ब्रेक और बैकटर जो स्पेशल से ट्यूबलेस टायर और इंजिनटाओ अपनारा असाधारण पे जा टोटाल कन्फिगारेशन दुर्दान पे जा बैकटर मूलत तीन वेरियंट है हिरो स्प्लेंडर प्लस हिरो स्प्लेंडर प्लस IBS हिरो स्प्लेंडर प्लस IBS स्पेशल एडिशन। तो अपना जो परिचय कर दें ऑन द स्क्रीन अपना जो देखते हैं यहाँ हिरो स्प्लेंडर प्लस स्पेशल एडिशन। तो स्पेशल एडिशन वर्तमान मूल्य 1,15,500 टाका एवं हिरो स्प्लेंडर प्लस IBS एटार प्राइस हलो 1,14,500 टाका। और ऑन द स्क्रीन जेटा देखते रेड कलर एटा किन्तु हिरो स्प्लेंडर प्लस जेटा आगे मॉडलटा एटा किन्तु आपनारा पे जाबेन 1,12,500 टाका। तो मॉडल बेड़े किन्तु 1-2,000 टाका करे पार्थक्य रयेछे। जेटा फुल डिजिटल एटा किन्तु आपनारा पे जाबेन 1,15,500 टाकाय। तो ये बाइक थेके आपनारा माइलेज पे जाबेन एवारेज पार लिटारे 65 थेके 70 किलोमीटर एवं टप स्पीड उठाइते पारबेन पार घंटा 90 किलोमीटर प्लस। तो जरा मूलत भावन जो 100 सीसी एक स्वयंसम्पूर्ण बाइक नेबें अलराउंडार बाइक तारा किन्तु चोख बुझे हिरो स्प्लेंडर प्लस 100 सीसी এই IBS ব্রেক স্পেশাল এডিশন বাইকটা নিতে পারেন। তো এই বাইকটিতে কিন্তু আপনারা স্পেশালি টিউবলেস টায়ার পেয়ে যাচ্ছেন, CBS ব্রেক পেয়ে যাচ্ছেন, সঙ্গে সঙ্গে ফুল ডিজিটাল মিটার পেয়ে যাচ্ছেন, i3s টেকনোলজি পেয়ে যাচ্ছেন। বলা যায় যে 100 সিসির একটা স্বয়ংসম্পূর্ণ বাইক। এরপর ভিউয়ার্স চলে যাব হিরোর স্কুটিতে। 100 সিসির একটা স্কুটি প্লেজার এটা কিন্তু আপনারা বর্তমানে পেয়ে যাচ্ছেন 1,46,000 টাকায়। তো যারা মূলত খুঁজছেন যে হিরোর 100 সিসির এই প্লেজার স্কুটিটা নেবেন তারা কিন্তু অনায়াসে এই শপে চলে আসবেন। আর এই স্কুটি থেকে আপনারা মাইলেজটা পেয়ে যাবেন অ্যাভারেজ পার লিটারে 50-60 কিলোমিটার এবং টপ স্পিড উঠাইতে পারবেন পার ঘন্টায় 90 কিলোমিটার প্লাস। এরপর আপনাদের যে বাইকটি দেখাবো হিরোর 100 সিসি সব থেকে ফ্যাশনেবল ডিজাইনেবল বাইক সেটা হলো হিরো প্যাশন এক্স প্রো এক্স ডেক্স। এই বাইকটা কিন্তু আপনারা বর্তমানে এই শপে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ইভেন বাংলাদেশে এই প্রথম 110 সিসির বাইকে ফুল ডিজিটাল মিটার সেই সঙ্গে সঙ্গে রয়েছে এই বাইকটিতে আপনারা ফুল এলইডি লাইট যেটা এলইডি প্যাকেজ বলা চলে। দেখতেই পাচ্ছেন আপনারা এই হেডলাইটটা কিন্তু টোটালি এলইডি লাইট। তো এই বাইকটির মাইলেজ আপনারা পেয়ে যাবেন পার লিটারে 60-65 কিলোমিটার এবং টপ স্পিড উঠাইতে পারবেন পার ঘন্টায় 90 কিলোমিটার প্লাস। তো এই বাইকটির প্রাইসটা যদি আপনাদের সাথে শেয়ার করি এই হিরো প্যাশন এক্স প্রো এক্সটেক বাইকটির বর্তমান মূল্য 1,36,500 টাকা। সেই সঙ্গে সঙ্গে কিন্তু আপনারা হিরো প্যাশন এক্স প্রোটাও পেয়ে যাচ্ছেন। এই অন দ্য স্ক্রিনে দেখতে পাচ্ছেন রেড ব্ল্যাক কম্বিনেশন এই বাইকটাও কিন্তু আপনারা বর্তমানে এই শপে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো হিরো স্প্লেন্ডার হিরো প্যাশন এক্স প্রো এই বাইকটির বর্তমান প্রাইস হলো 1,25,000 টাকা। তো আপনারা কিন্তু খুবই কম দামে এই 100 সিসি ডিসব্রেক ভার্সন বাইকটা পেয়ে যাচ্ছেন। এই দুটি বাইকের মধ্যে পার্থক্য শুধুমাত্র আপনারা এই বাইকটিতে পেয়ে যাচ্ছেন যেটা ফুললি ডিজিটাল মিটার, এর পাশাপাশি হেডলাইটে এলইডি আর গ্রাফিক্সে পরিবর্তন, তাছাড়া কিন্তু বাদবাকি সেম রয়েছে এই দুটি বাইকের মধ্যে। দুটি বাইকই কিন্তু আপনারা i3s টেকনোলজি পেয়ে যাচ্ছেন, সেই সঙ্গে সঙ্গে ভালো মাইলেজ পেয়ে যাচ্ছেন দুটি বাইকে। তো যারা আমরা তো চাচ্ছেন যে 110 সিসির একটা স্মার্ট ড্যাশিং লুকের বাইক তারা কিন্তু ওরা এসে এক্সটেক্স কিংবা এক্সপ্রো বাইকটা নিতে পারেন।
এরপর আপনারা যে বাইকটি দেখাবো হিরো সব থেকে ডিমান্ডেবল একটা বাইক 125 সিসি, সেই বাইকটি হলো হিরো গ্ল্যামার। এই বাইকটির সঙ্গে আপনারা সকলেই পরিচিত, আর এই বাইকটাকে বলা চলে বাংলাদেশের 125 সিসির মাইলেজের রাজা। এই বাইক থেকে আপনারা মাইলেজ পেয়ে যাবেন অ্যাভারেজ পার লিটারে 55 থেকে 60 কিলোমিটার, এবং টপ স্পিড উঠাইতে পারবেন পার ঘন্টায় 100 কিলোমিটার প্লাস। তো এই বাইকটির কালারগুলো কিন্তু আপনারা বর্তমানে এই শপে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো অন দ্য স্ক্রিনে কিন্তু আপনারা আপডেট যেটা BS4 3D লোগো i3s, এই আপডেট মডেলটা কিন্তু আপনারা এই অন দ্য স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো ভিউয়ার্স, এই হিরো গ্ল্যামার 125 সিসির আপডেট ভার্সন বাইকটির বর্তমান মূল্য 1,28,000 টাকা। তো অন্যান্য ভ্যারিয়েন্টের থেকে কিন্তু আপনারা অনেক কম দামে হিরো গ্ল্যামার 125 সিসির এই বাইকটা পেয়ে যাচ্ছেন। এরপর চলে যাব হিরোর 125 সিসির সব থেকে ড্যাশিং স্মার্ট, মানে বললেও কম হয়ে যাবে, মানে অসাম লুকের একটি বাইক হিরো ইগনাইটার টেকনো। 125 সিসির একটা সেরা লুকের বাইক বলা চলে। এই বাইকটির কালারগুলো কিন্তু আপনারা এই শপে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো এই বাইক থেকে আপনারা মাইলেজ পেয়ে যাবেন অ্যাভারেজ পার লিটারে 55 থেকে 60 কিলোমিটার, এবং টপ স্পিড উঠাইতে পারবেন পার ঘন্টায় 100 কিলোমিটার প্লাস। তো এই হিরো ইগনাইটার টেকনো বাইকটির বর্তমান মূল্য 1,44,000 টাকা। তো আপনারা কিন্তু অন্যান্য ভ্যারিয়েন্টের বাইক থেকে কিন্তু মোটামুটি কম দামে পেয়ে যাচ্ছেন হিরো টেকনো এই বাইকটি। তো এই বাইকটির মাইলেজটাও কিন্তু আপনারা দুর্দান্ত পেয়ে যাচ্ছেন। এই বাইকটির স্পেশালি আপনারা পেয়ে যাচ্ছেন IBS ব্রেক, যেটা সংস্কৃতে বলা চলে CBS ব্রেক। আপনি যদি পায়ের ব্রেকটা ধরেন, সামনে এবং পিছনে 60 এবং 40 ব্রেক হবে। তো এই বাইকটির কালার প্লাস বাইকগুলোও কিন্তু আপনারা এই শপে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এরপর চলে যাব হিরোর 150 সিসি সেগমেন্টে। তো আপনারা সকলেই হিরো হাঙ্ক এই ম্যাট এডিশন বাইকটির সঙ্গে অতি পরিচিত, এবং এই বাইকটাকে বলা চলে বাংলাদেশের 150 সিসির সব থেকে কম দামের একটি বাইক। তো এই বাইক থেকে আপনারা মাইলেজ পেয়ে যাবেন অ্যাভারেজ পার লিটারে 45 থেকে 50 কিলোমিটার, এবং টপ স্পিড উঠাইতে পারবেন পার ঘন্টায় 120 কিলোমিটার প্লাস। তো হিরো হাঙ্ক ম্যাট এডিশন সিঙ্গেল ডিস্ক বাইকটির বর্তমান মূল্য 1,72,500 টাকা। এর পাশাপাশি এ বাইকটি ডাবল ডিস্ক বাইকটির বর্তমান মূল্য 1,80,000 টাকা। তো যারা মূলত চাচ্ছেন যে কম বাজেটের মধ্যে সেরা একটি 150 সিসির বাইক নিতে, মাইলেজ কিং বাইক নিতে, তারা কিন্তু অনায়াসে এই বাইকটা নিতে পারেন। এই বাইকটির কালারগুলোও কিন্তু আপনারা এই শপে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। অন দ্য স্ক্রিন আপনারা দেখতে পাচ্ছেন রেড, এর পাশাপাশি ম্যাট ব্লু, এই দুটি কালার কিন্তু আপনারা এই শপে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সেই সঙ্গে সঙ্গে হিরো হাঙ্কের কিন্তু নতুন ভার্সনটাও আপনারা এই শপে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো অন দ্য স্ক্রিনে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন হিরো হাঙ্ক 150 বাইকটি, আর এই বাইকটির কালারগুলোও কিন্তু আপনারা এই শপে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। তো এই বাইকটির মূলত দুটি ভার্সন হয়, ডাবল ডিস্ক এবং ডাবল ডিস্ক ABS। তো ডাবল ডিস্কের বর্তমান মূল্য হলো 1,93,500 টাকা, এবং ডাবল ডিস্ক ABS ভার্সনটার বর্তমান মূল্য হলো 2,04,500 টাকা। তো এই বাইক থেকে আপনারা মাইলেজ পেয়ে যাবেন অ্যাভারেজ পার লিটারে 45 কিলোমিটার, এবং টপ স্পিড উঠাইতে পারবেন পার ঘন্টায় 120 কিলোমিটার প্লাস। তো মোটামুটি কিন্তু আপনারা এই শপে হিরো হাঙ্ক ম্যাট এডিশন, এর পাশাপাশি হিরো হাঙ্ক 150 আর ডাবল ডিস্ক, ডাবল ডিস্ক ABS, এই বাইকগুলো কিন্তু আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। বলা যায় সিঙ্গেল ডিস্ক, ডাবল ডিস্ক এবং ডাবল ডিস্ক ABS তিনটি ভেরিয়েন্টে কিন্তু আপনারা এই শপে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এবং বর্তমানে কিন্তু অন্যান্য ভেরিয়েন্টের থেকে এই 150 সিসির বাইকগুলো কিন্তু আপনারা অনেক অনেক কম দামে পেয়ে যাচ্ছেন। এরপর চলে যাব হিরোর 160 সিসি সেগমেন্টে। তো আপনারা সকলেই হিরোর থ্রিলার বাইকটির সঙ্গে অতি পরিচিত, আর এই বাইকটা মূলত কিন্তু বাংলাদেশে অফিসিয়ালি সর্বপ্রথম হিরো নিয়ে এসেছে BS6 মডেলের, যেটা FIABS, যেটা পেয়ে যাবেন আপনারা সিঙ্গেল ডিস্ক ভার্সন এবং ডাবল ডিস্ক ভার্সন, দুটি ভার্সনে কিন্তু আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। সেই সঙ্গে সঙ্গে এই বাইকটির কালারগুলোও কিন্তু আপনারা এই শপে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। অন দ্য স্ক্রিন আপনারা পেয়ে যাচ্ছেন ব্লু কালার, এর পাশাপাশি রেড কালার, সেই সঙ্গে সঙ্গে এই বাইকটি কিন্তু হোয়াইট কালার হয়, তিনটা কালারই আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই বাইক থেকে আপনারা মাইলেজ পেয়ে যাবেন অ্যাভারেজ পার লিটারে 45 থেকে 50 কিলোমিটার, টপ স্পিড উঠাইতে পারবেন পার ঘন্টায় 130 কিলোমিটার প্লাস। এই হিরো থ্রিলার 160R FIABS সিঙ্গেল ডিস্ক BS6 মডেলের বাইকটির বর্তমান আপডেট প্রাইস 2,05,000 টাকা। সেই সঙ্গে সঙ্গে আপনারা হিরো 160R থ্রিলার FIABS ডাবল ডিস্ক বাইকটা পেয়ে যাচ্ছেন, যেটা ডাবল ডিস্ক সিঙ্গেল চ্যানেল ABS, 2,15,000 টাকা। তো দুটি ভেরিয়েন্টের মধ্যে মাত্র 10,000 টাকা পার্থক্য। সেক্ষেত্রে সিঙ্গেল ডিস্কের ক্ষেত্রে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন রেয়ারে ড্রাম ব্যাগ, এবং ডাবল ডিস্কের ক্ষেত্রে আপনারা পেয়ে যাবেন দুইখানে ডিস্ক ব্যাগ। তো দুটি ভ্যারিয়েন্টই কিন্তু আপনারা বর্তমানে অনেক অনেক কম দামে পেয়ে যাচ্ছেন। তো এই ছিল হিরোর প্রত্যেকটা বাইকের বর্তমান আপডেট মূল্য। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই।
কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানাবেন, এবং ভালো লাগলে অবশ্যই অবশ্যই একটি করে লাইক দিবেন। আর এখন পর্যন্ত যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন, যাতে করে আমার দেওয়া সকল নতুন ভিডিও আপনি সবসময় সবার আগে পেয়ে যান। আর ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানাবেন। ইভেন যারা আপনারা হিরোর বাইক ইউজ করতেছেন, কে কোন ব্র্যান্ডের বাইক ইউজ করতেছেন, কেমন মাইলেজ পাচ্ছেন, সেটাও কিন্তু চাইলে আপনারা কমেন্ট সেকশনে জানিয়ে যেতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই আশা ব্যক্ত করে আজকের ভিডিও শেষ করছি। দেখা হবে নতুন কোনো সময় নতুন কিছু নিয়ে। আল্লাহ হাফেজ।